हेलो माय लवली व्यूअर्स, अस्सलामु अलैकुम। केमन आछेन सबाई? आशा करछि भालो। आमिओ आलहामदुलिल्लाह आल्लाहर अशेष रहमते भालोई आछि। तो सकाल सकाल बाच्चादेरके नास्ता दिएछि, सेटाई शेयर करे शुरू करछि आजकेर ब्लग। आशा करछि सबार अनेक बेशी भालो लागबे। आजकेर ब्लगे आमि दुटो रेसिपि शेयर करब, दुटो कि तीनटे रेसिपि आछे, खूबी खूबी यम्मी तीनटे रेसिपि शेयर करब आपनादेर साथे। आशा करछि पुरो ब्लगटि ना टेनेई देखबेन। तो सकाल सकाल बाच्चादेरके एकटु कोको क्रंच दिए दिलाम। प्रत्येक दिन तो बोली कोको क्रंच दिए, तो कोको क्रंचटा कीभाबे मेक करी सेटाई देखालाम। तो बाच्चादेरके इजी एकटा नाश्ता दिए नाश्ता खाइए पड़ाते बसिए दिलाम आर आमी चले गेलाम रान्नाघरे। तो शुरूतेई बोले रखी भाइयारा आपुरा जारा आमार चैनलटा इतिमध्ये सबस्क्राइब करेछेन तादेरके अनेक बेशी धन्यवाद ओ भालोबासा जानाच्छि। आर जारा आमार भिडियोगुलो देखछेन एखोनो आमाके सबस्क्राइब करेननि आमार चैनलटा, तादेरके बोलछि प्लिज सबस्क्राइब करे देबेन आमार चैनलटा। आर पाशे थाका छोट्ट बेल आइकनटि प्रेस करबेन जेनो आमि भिडियो आपलोड करार संगे संगे आपनादेर काछे द्रुत मेसेज आकारे चले जाय। तो शुरूते देखते पाच्छेन आमि एकटि भर्तार रेसिपि शेयर करते जाच्छि। सचराचर ये भर्ताटा सबाई खेते पारे ना, कारण ये आइटेमगुलो सबार हाथेर नागाले पावा जाए ना। एटा एकान्तई ग्राम थेके आना, सेदिन आपनादेर साथे शेयर करेछिलाम ग्राम थेके आमार हजबैंड अनेकगुलो जिनिस निये एसेछे आमार शोशुर शाशुड़ी आमार जोन्नो दिए दिएछे। तो सेगुलोर मध्ये एटा छिलो आमार खुबी खुबी प्रिय एकटि जिनिस शोशुरबाड़ी थेके आना। तो आमि शेयर करछि ये भर्ता बानाते लागबे छोटो छोटो बेगुनगुलो आर काँचा मरीच आलू। ये तीनटे आइटेम आमी एक संगे भालो करे परिष्कार करे धुए सेद्ध बसिए देव। आसले ये छोटो छोटो बेगुनगुलो के कोन अंचले कि बोले ये करे चीने जानी ना, तबे आमादेर अंचले छोटो बेगुन बोले। ये छोटो बेगुनगुलो दिए भर्ता करले अनेक बेशी मजा हय, जेहेतु भितरे अनेकगुलो बीची थाके। ये बेगुनेर दिएछि आलू, छोटो बेगुन, काँचा मरीच आर दुटो चापा शुटकी। तो चापा शुटकीटा आमि अपशनल, केउ दिते पारेन आबार ना दिलेओ चले। आमार आमुरा आमार शाशुशुरबाड़ीते सबाई ए शुटकी दिए भर्ता करे, ताई आमि सेभाबे शेयार करछि। साथे दिए दिते हबे रसुन आर पेंयाज, रसुनटा एकटु टेले निते हबे आर पेंयाजटा आमि काँचाई दिब। तो देखाच्छि आमि चुलाते एकटि कड़ाइ बसिए दिलाम, आलू तारपर छोटो बेगुनगुलो आर काँचा मरीच आमि तीनटा एकसंगे सेद्ध बसिए दिब। आर एगुलो सेद्ध हये गेले आमि একটু টালা টালা করে পোড়া পোড়া করে নেব, তাহলে একটা স্মেল আসবে ভাজা ভাজা, খেতে ভালো লাগবে ভর্তাটা। তো আপনারা জানাবেন আপনারা কিভাবে এই ভর্তাটা করেন, আর এই বেগুনের সাথে আপনারা পরিচিত কিনা কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। আর যারা এখনো চিনেন না তাদের জন্য বলছি এটাকে ছোট বেগুন বলে, এটা অনেক বড় গাছ হয়, বেগুন গাছ থেকে সচরাচর অনেক বেশি বড় হয় গাছটা, আর গাছে অনেকগুলো বেগুন ধরে। আমি ইনশাআল্লাহ শেয়ার করব গ্রামে গেলে আপনাদের সাথে এই গাছটা দেখানোর জন্য চেষ্টা করব গ্রামের বাড়ি যখন যাব। তো সকাল সকালে আমি হাজবেন্ডের লাঞ্চ বক্স দিতে হবে, তাই আমি এখন ভোরবেলায় রান্না করে ফেলি। দিয়ে দিলাম চুলায় ভাত এক চুলে, আর এক চুলে ভর্তার আয়োজন করতেছি। ভাত তো বলক এসে গেছে, এদিকে ভর্তাটার আইটেমগুলো সিদ্ধ হচ্ছে। আমি অন্যান্য প্রিপারেশন করে নেব, যেগুলো আরও রান্না করব, মাছ রান্না করব আজকে আর একটা পায়েস রান্না করব। তো মা এই যে দেখতে পাচ্ছেন ভর্তাগুলো, ভর্তার বেগুনগুলো বলকে এসে গেছে, এখন সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এদিকে আমি রুই মাছ রান্না করব, রুই মাছের জন্য আমি যা যা প্রিপারেশন দরকার সবগুলো ধুয়ে কেটে ধুয়ে রাখতেছি। রাখতে আমার ওই কাজগুলো করতে করতে এদিকে আমি পানিটা শুকিয়ে একদম ভাজা ভাজা হয়ে যাচ্ছে বেগুনটা, দেখতে পাচ্ছেন সুন্দর শুকিয়ে গেছে পানিটা। আর আলু বেগুন কাঁচামরিচ তিনটাই সিদ্ধ হয়ে গেছে, তা আমি নেড়ে চেড়ে আর একটু পোড়া পোড়া করবো, যেহেতু ভর্তা করবো কাঁচা কাঁচা থাকলে ভালো লাগবে না, একটু পোড়া পোড়া করে নিলে ভালো একটা স্মেল বের হয়, ওটার জন্যই ভর্তাটা স্বাদ হয়। দেখতে পাচ্ছেন আমি একটা টিপে দেখাচ্ছি কেমন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এগুলো আমি নেড়ে চেড়ে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি যেন কাঁচা গন্ধটা চলে যায়। এগুলো ভাজা হয়ে গেলে আমি দুটো চাপা শুটকি দিয়ে ভেজে নেব। যারা আমার চ্যানেলে এসে সুন্দর সুন্দর কমেন্ট করেছেন বন্ধুরা, তাদের আপনাদেরকে সবাইকে অনেক বেশি ধন্যবাদ।
আমার চ্যানেলে এসে আমার ভিডিওগুলো দেখার জন্য। আসলে কমেন্টের আনসার করা হয় না, সত্যি আমি সরি বলছি। আমি চেষ্টা করব আগামীতে আপনাদের কমেন্টের আনসারগুলো করতে। আমি আসলে তিন বাচ্চা নিয়ে ঘর সংসার সামলিয়ে ভিডিও মেক করতে অনেক বেশি টাইম চলে যায়, প্রপারলি কমেন্টের আনসারগুলো করতে পারি না বলে দুঃখিত। এদিকে আমার ভর্তার আয়োজন মোটামুটি শেষ, এখন আমি ভর্তাটা একটু ফিশে নেব। যেহেতু আমার কাছে শিলপাটা নেই, আমার ভর্তা করার জন্য একটি কী বলে এটা পাত্র আছে, যেটা আমি অনলাইন থেকে কিনেছিলাম। দেখতে পাচ্ছেন এটা আসলে উত্তরবঙ্গের একটা ইয়ে হয় ভর্তা করার পাতিল, ওই ভর্তা করার পাতিলটাই আমি অনলাইন থেকে নিয়েছিলাম। তো সেটাতে করে দেখাচ্ছি আমি এখন ভর্তা, এটাতেই করি। আসলে মজা হয়, অনেক সুন্দর মিহি হয় ভর্তাটা। প্রথমে আমি লবণ আর মরিচ একসাথে দিয়ে মরিচটাকে একটু ভালো করে থেতু করে নিচ্ছি। এই পাত্রটা একটু খোঁচা খোঁচা হওয়াতে খুব তাড়াতাড়ি মিহি হয়ে যায়। আপনারা আসলে এটার সাথে পরিচিত কিনা জানি না, অনেকেই দেখেছি ফেসবুকে শেয়ার করেছে এই পাত্রটার উপকারিতা। সত্যি আমিও অনেক পছন্দ করি এই ভর্তার পাত্রটাকে, ভালোই লাগে। ভর্তার কড়াই বললেও চলে। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর মিহি হয়ে গেছে কিছুক্ষণের মধ্যেই, আমি থেতো করতে করতে একদম মিহি করে ফেলেছি। এদিকে আমি রসুনটা টালা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, স্কিপ হয়ে গেছে। রসুন আর পেঁয়াজও এখানে দিয়ে দিয়েছি। সব মিহি করে পিষে ভর্তা রেডি, কমপ্লিট হয়ে গেছে আমার ভর্তা করা। আসলে আমরা বাঙালিরা সবাই ভর্তা ডাল পছন্দ করি, সবজি বাঙালি বলতেই ভর্তা পাগল সবাই। তো যারা আমার এই রেসিপিটি পছন্দ করবেন অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হলো আমার এই ভর্তা রেসিপিটা। আর আপনারা যদি পছন্দ করেন তাহলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। সবার ঘরে যদি ছোটো বেগুনগুলো ব্যবস্থা না থাকে তাহলে আপনারা নর্মালি ঘরের বেগুন দিয়েও এরকম একটা ভর্তা করতে পারেন, বড় বেগুনগুলো দিয়ে। কিন্তু স্বাদে একটু তারতম্য হবে, এটা একটু বিচি বেশি আর ওটা একটু বিচি কম, আর এটার স্বাদ একটু বেশি। এই তো আমার ভর্তা বানানো কমপ্লিট হয়ে গেছে, এখন আমি উঠিয়ে একটি বাটিতে নিয়ে নিব। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্টে এসে জানাবেন, আর কেমন রেসিপি দেখতে আপনারা পছন্দ করেন আমাকে কমেন্টের মাধ্যমে বললে আমি সেরকম রেসিপি যখন রান্না করব আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আসলে অনেক কিছুই রান্না হয়, সব সময় সব রেসিপি ভিডিও করে রাখা হয় না, আসলে স্কিপ্ট হয়ে যায়। তো আপনারা যদি কমেন্টে জানান তাহলে আমি সেভাবে চেষ্টা করব রেসিপিগুলি দেওয়ার। তো এদিকে চলে আসছি আমি রুই মাছ ভুনা করার জন্য। রুই মাছ ভুনা না, রুই মাছ দিয়ে ডাটা আলু দিয়ে ঝোল করব আজকে। তো রুই মাছগুলো ভাজার জন্য প্রথমে আমি হলুদ আর লবণ দিয়ে মেখে তেলে ভেজে নেব, তারপর আমি রান্না করব। রুই মাছের সাথে যে ডাটা আলু আমি কেটে রেখেছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে ডাটাগুলোকে লম্বা লম্বা করে কেটে রেখেছি, আলুকেও লম্বা করে একই রকম করে কেটে পানিতে ভিজিয়ে রেখেছি যেন আলু আর ডাটার কষ্টটা চলে যায়। তো এদিকে হচ্ছে আমার মাছটা ভাজা প্রায় হয়ে আসতেছে, এপিট ওপিট ভালোভাবে ভেজে নিচ্ছি। তো চলে আসলাম মূল রান্নাতে। মাছের ঝোল যেভাবে আমি করি, মাছের যে পাত্রে ভাজি করেছি সেই পাত্রে যে তেল ছিল সেই তেলে দিয়ে দিলাম একটুখানি জিরা। জিরাটা একটু ভাজা ভাজা হলে আমি দিয়ে দিব পেঁয়াজ রসুন যে ব্লেন্ডার করে রেখেছি সেটা। আমি প্রায় সময় দেখবেন ব্লেন্ডার করা মশলা ইউজ করি, আমার কাছে ভালো লাগে। আমি পানি দেই না, পানি ছাড়াই পেঁয়াজ রসুন ব্লেন্ডার করে রেখেছিলাম পরিমাণ মতো। তো সেটা দিয়ে দিয়ে একটু ভাজা ভাজা করলাম। এখন আমি গুঁড়ো মশলা দেব। তো শুকনো গুঁড়ো মশলার মধ্যে আমি প্রথমেই দিয়ে দিব হলুদ গুঁড়ো 1 চামচ, এরপর দিয়ে দিব মরিচ 1 চামচ, লবণ 1 চামচ, ধনে জিরে গুঁড়ো একসঙ্গে করা সেটা 1 চামচ দিয়ে আমি নেড়ে চেড়ে একটু পানি দিয়ে দিব, কারণ বেশিক্ষণ ভাজলে হয়তো পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই আমি না পোড়ার জন্য একটুখানি পানি দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
জিরে ফোড়ন দিলে আসলে একটু ভালো স্মেল আসে, সেজন্য আমার কাছে জিরে ফোড়ন দিয়ে মাছ রান্নাটা মজা লাগে। মাছের যে গন্ধটা ওটা চলে যায় আর সুন্দর একটা স্মেল মৌ মৌ করে পুরো ঘরটা। এই তো আমি ঢেকে কিছুক্ষণ মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। তো মশলাগুলো কষানোর পরে আর দেখছেন তেলটাও পরে উঠে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব ডাটা আলু। ডাটা আলু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর একটু সময় কষিয়ে নেব। যেহেতু মাছটা আমার ভাজা আছেই তাই আমি মাছটা পরে দেব রান্নায়, প্রথমেই মশলার মধ্যে এই ডাটা আলুটা সেদ্ধ করে নিচ্ছি। আসলে ডাটা আলুর ঝোলটা খুবই সুন্দর একটা কালার আসে দেখতেই পাচ্ছেন, আর সেরকম মজাও হয়েছে। তো এখন আমি ডাটা আলু কিছুক্ষণ কষিয়ে তারপর মাছটা দিয়ে দেব। মাছটা প্রায় কষানো হয়ে যাচ্ছে, নেড়ে ছেড়ে ভালোভাবে কষিয়ে তারপর আমি একটু ঝোল দিয়ে রান্নার জন্য যতটুকু ঝোল লাগবে, যতটুকু ঝোল আপনারা পছন্দ করেন ততটুকু ঝোল দিয়ে দিবেন, আমি আমার আন্দাজ মতো ঝোল দিয়ে দিব। দিয়ে দিব দুই তিনটে কাঁচামরিচ ফালি করে। এই পর্যায়ে আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন যতটুকু ঝাল পছন্দ করেন। আমি অবশ্যই একটু ঝালই পছন্দ করি, কিন্তু বাচ্চাদের জন্য অত ঝাল খেতে পারি না, তাই কাঁচামরিচ ইউজ করেছি দুটো। এই যে দিয়ে দিলাম ঝোল, এখন আমি ঢেকে রান্না করব। এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, ঝোল ঝোল তরকারি, রুই মাছ ডাটা আলু দিয়ে ঝোল। তো এখন আরেকটা রান্না শেয়ার করছি। আমি একটু সাবুদানার পায়েস করেছি, কারণ ডেজার্ট একটু থাকলে খাবারের শেষে ভালোই লাগে, সবাই পছন্দ করে বাঙালিরা। মিষ্টি জাতীয় খাদ্য আসলে খাবারের পরে খেলে কেমন একটা তৃপ্তি লাগে, তাই আমি একটু ডেজার্ট করেছি। তো সাবুদানার পায়েসের জন্য খুব বেশি সাবুদানাটা আমি সকাল সকালে ভিজিয়ে রেখেছিলাম অল্প করে, তো সেদ্ধ বসিয়ে দিলাম আমি কড়াইতে। সেদ্ধ হয়ে গেলে আমি দুধ চিনি একসাথে মিশাবো। এখানে আমি কোনো গরম মশলা ইউজ করিনি, এলাচের গুঁড়া অথবা কোনো কিছুই, খুবই নর্মালি সিম্পলি করে একটা পায়েস করতেছি। সবশেষে আমি শুধু একটু ড্রাই ফ্রুট ইউজ করব। তো আমার সাবধানতা সেদ্ধ হওয়ার পরে আমি চিনি হালকা করে চিনি আর দুধ মিশ্রিত করে মিশ্রণটি ঢেলে দিয়েছি। মিশ্রণটি দেওয়ার পর আমি নেড়ে ছেড়ে সাবধানতা রান্না করে বাটিতে বেড়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমি রান্না করার পরে একটু ড্রাই ফ্রুট দিয়ে দিলাম উপর থেকে, কিশমিশ দিয়ে এটা পরিবেশন করব। তো খুবই সিম্পল একটি রান্না, আর খাবারের পরে এই ডেজার্টটা সবার অনেক বেশি ভালো লাগে, আমার তো ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানাবেন। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমি আমার হাজব্যান্ডের টিফিন বক্সে দুপুরের লাঞ্চের জন্য যে বক্সটা রেডি করি সেটা রেডি করে ফেলতেছি। আর আমার হাজব্যান্ড গেছে গোসলে, ও গোসল করে এসে আজকে নাস্তায় খাবে ভাত, যেহেতু আমি ভর্তা করেছি, ওর প্রিয় আমারও প্রিয়, আমরা একসাথে বসে ভাত খাবো। তার আগে আমি টিফিন বক্সটা রেডি করে গুছিয়ে টেবিলের এক পাশে রেখে দিব, তারপর খাওয়া দাওয়া করে ও এক কাপ চা খেয়ে চলে যাবে অফিসে। এই তো আজ এই পর্যন্তই, অনেক বেশি ধন্যবাদ আমার ভিডিওটা পুরো দেখার জন্য। তো ইনশাল্লাহ নেক্সট ব্লগে কথা হবে, সে পর্যন্ত আপনারা অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।